বৃষ্টি ও উজানের ঢলে পদ্মা, যমুনা, তিস্তা, ধরলা সহ দেশের বেশ কয়েকটি নদ নদীর পানি আরও বেড়েছে। এতে ফরিদপুর, রাজবাড়ী, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ সহ কয়েক জেলার নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এদিকে পানি বাড়ায় নদী তীরবর্তী এলাকায় ভাঙন শুরু হওয়ায় দেখা দিয়েছে আতঙ্ক। রাজবাড়ীর গোয়ালন্দ পয়েন্টে পদ্মার পানি ৬ সেন্টিমিটার বেড়ে ৪৭ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। নতুন করে প্লাবিত হয়েছে ৪ উপজেলার পদ্মা তীরবর্তী নিচু এলাকার ঘরবাড়ি ও ফসলের ক্ষেত। সাহায্য করার দরকার। আমাদের এলাকায় যে ক্ষেতখোলা আছে সব পানিতে নষ্ট হয়ে গেছে, আমাদের যাতায়াতে অনেক কষ্ট হচ্ছে। কয়েকদিন ধরে পানিবন্দী ফরিদপুর সদর, চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলার শতাধিক গ্রামের মানুষ। পদ্মায় পানি বাড়ায় ভাঙনের মুখে পড়েছে কুষ্টিয়ার মিরপুর উপজেলার রানখড়িয়া, তালবাড়িয়া এলাকা। এর মধ্যে বিলীন হয়েছে কয়েকশো বসত ভিটা ও কয়েক হাজার হেক্টর ফসলি জমি। আজ 2 দিনের ভিতরে প্রায় 40 বিঘা জমি নামে গেল এই 2 দিনের ভিতরে। হিসাব নিকাশে দেখা যাচ্ছে যে এখানে প্রাইমারি স্কুল আছে, একটা স্কুলটাও ভেঙে যাবে, আবার এই যে আপনার জিকে বাঁধটাও ভেঙে যাবে। লালমনিরহাটে তিস্তার ভাঙনে দুদিনে বিলীন হয়েছে নদী তীরবর্তী ৩০০ বাড়িঘর। এছাড়া সদর, আদিতমারি, হাতীবান্ধা সহ কয়েক উপজেলায় ভাঙন দেখা দিয়েছে। ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বন্যার কারণে আমরা এখানে ভাঙন দেখতে পাচ্ছি বিভিন্ন স্পটে। আমরা এইগুলো স্পটগুলো ভিজিট করতেছি, যেখানে যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। কুড়িগ্রামে ধরলার পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া বিপদসীমার খুব কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা ও ব্রহ্মপুত্রের পানি। এর মধ্যে জেলার কয়েকশো হেক্টর জমির আমন ক্ষেত পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী চরাঞ্চলের অন্তত ১০,০০০ মানুষ। এছাড়া সিরাজগঞ্জে যমুনার পানি বেড়ে নদী তীরবর্তী সদর, গাজীপুর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। রেশমি নন্দী, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। বন্যা পরিস্থিতি নিয়ে আরও জানাতে রাজবাড়ী থেকে যোগ দিয়েছেন সহকর্মী শামীম রেজা। শামীম, নতুন করে কোন কোন এলাকা প্লাবিত হয়েছে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানান আমাদের। দেখুন, পদ্মার পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু যারা পানিবন্দী অবস্থায় রয়েছে তারা কিন্তু বেশ দুর্ভোগের মধ্যেই রয়েছে। আমরা গত কয়েকদিন ধরেই দেখতে পেয়েছি যে পদ্মার পানি প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে এবং পদ্মার পানি বৃদ্ধি পাওয়ার কারণে রাজবাড়ীতে পদ্মা তীরবর্তী যে 4টা উপজেলা রয়েছে, 4টা উপজেলার কয়েকটি গ্রামে কিন্তু এই পানি প্রবেশ করেছে এবং এই পানি প্রবেশ করাতে কয়েক হাজার মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে, যে কারণে তাদের বেশ দুর্ভোগের শিকার হতে হচ্ছে। কেননা বাড়িতে পানি উঠে গেছে এবং যে পথঘাট ছিল সেই পথঘাটও পানিতে তলিয়ে গেছে। সেই সাথে ফসলি জমি, সবজি ক্ষেত তলিয়ে যাওয়ায় তারা দুর্ভোগের মধ্যে রয়েছে। আমি বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটা বলছেন যে পদ্মার পানি যেভাবে বাড়ছে এভাবে বাড়তে থাকলে তাদের দুর্ভোগের মাত্রাটা আরও বেড়ে যাবে। এখনই যে পানির অবস্থা, এতে করে তারা বেশ আতঙ্কের মধ্যে রয়েছে। কেননা বাড়ির চারপাশে পানি থাকার কারণে যে উঁচু স্থানটাতে রয়েছে সেই উঁচু স্থানটাতে সাপ পোকার উপদ্রব বেড়ে যাওয়ার আশঙ্কাও করছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গত কয়েকদিন ধরে এই পানি বৃদ্ধির কারণে নদী ভাঙনও দেখা দিয়েছে। জেলার বেশ কয়েকটা পয়েন্টে ইতিমধ্যেই নদী ভাঙন দেখা দিয়েছে। নদী ভাঙনের রোধে কিন্তু পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে রোধের চেষ্টা করছে। তবে স্থানীয়রা আশঙ্কা করছে যে পানি যখন আবার কমবে সেই সময়টাতে আবার নতুন নতুন এলাকায় ভাঙন দেখা দিতে পারে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছেন যে আগামী 3 থেকে 4 দিন এই পদ্মার পানি আরও বৃদ্ধি পাবে। আর জেলা ত্রাণ ও দুর্যোগ কর্মকর্তা বলছেন যে এখন পর্যন্ত রাজবাড়ী জেলায় পানিবন্দী হয়েছে প্রায় 8,000 মানুষ। তাদের তালিকা প্রণয়ন করা হয়েছে, তাদের মাঝে ত্রাণ সহায়তা দেয়া হবে। রাজবাড়ী থেকে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী শামীম রেজা।